নিচ্ছেন কেন? বার্ডকে খাবার দিবেন? ও, আপনি বার্ডের জন্য নিয়ে যাচ্ছেন? দেখি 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 খাও, নেন নেন। কোথায়? আচ্ছা আমাকে দেন, আমি দিয়ে দিই প্লিজ। এইভাবে দেন। ওয়া লাগ পাচ্ছেন না? আচ্ছা ওকে, লেট মি গিভ দেম। হাই হাই বার্ড, প্লিজ ইট। হাই হাই। ও, একটুও খাবার খাচ্ছে না, খাবে একটু পরে খাবে। তোমাকে দেখে লজ্জা পেয়েছে, ঠিক আছে? বাট লজ্জা পাচ্ছে। চলবে, আর আনতে হবে না, ইটস ওকে। মাম্মা চলে আসুন। আবার সে ওখানে গেছে খাবার, পাখির জন্য খাবার আনবে। উফ।